হঠাৎ করে দেখি আমার হাজবেন্ড কিচেনে গিয়ে কিছু একটা করছে। জিজ্ঞেস করতেই বললো একটা স্পেশাল কিছু 5 মিনিটে করে খাওয়াবো। শুনতেই আমি ক্যামেরা অন করে দিলাম। দেখতেই পাচ্ছ বাটিতে কিছু একটা ম্যারিনেশন করছে। তো এটা সয়া সস, ভিনিগার, আদা রসুন থেতো করে দেওয়া ছিল, আর তার সাথে নুন, মিষ্টি আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ম্যারিনেশন করে এটাকে হালকা করে ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে দেখলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিল। আর আজকে রাতে আমি ডিনারে বানিয়েছিলাম হচ্ছে সয়াবিন আলুর তরকারি আর তার সাথে রুটি। হাজব্যান্ড বললো শুধু এটা না, তার সাথে একটা স্পেশাল কিছু বানাবো। তো সেটাই 5 মিনিটে এত টেস্টি হবে, আমি তো আবার ডিমান্ড করব এটা যাতে বানিয়ে খাওয়ায়। আমার মুখে এখনও লেগে আছে। পুরো ড্রাই চিলি চিকেনের মতো লাগছিল, ফ্রাই চিকেন তোমরা বলতে পারো। তার সাথে আমি রেড চিলি সসও অ্যাড করে দিয়েছিলাম হাজব্যান্ডের বুদ্ধিতে। আর খেতে তো দারুণ হয়েছিল, আমার বলতে না বলতে এখনই জিভে জল চলে আসছে।